bawahnya. Belum, bukan kudu dede. Cuma dede itu dingin dan sama lagi. गुड मॉर्निंग सबाई के वेलकम बैक पूर्णिमा ब्लॉग सबाई के मन आचो आशा करी सबाई भालो आचो आ सुस्थ आचो आमी ठाकुर के प्रार्थना करी जे जोते आचो भालो देखो सुस्थ देखो सकाल सकाल ब्लॉगटा स्टार्ट कर दीजिए एखन बजे सतटा सतटा समय चा ऑलरेडी बासी काज कम्प्लीट कर चा खे नहीं बोर के बोल बच्चाटा कर डेली ब्लॉग जी देखो बुझते पारबे आमादे किछुटा आम कांचा आम सुखा होइके रहिछे आचार करबे आमा तो आते जमा आचार भालो होय ना ताई जने बोर के बोलम तुमी आचार करे नाओ आमा हाते पोका लागे जाय आचार जमा भालो होय ना अनेक बार चेष्टा करेछि किंतु किछुटा परिवर्तन होयनी पोका लागे जाय जानो आचार आमा हाते होय ना भालो बोर के बोलम भाजा मसला एकटु तेलटा ऑलरेडी गरम होयछे ठंडा करते दिजे एखने रु भाजा मसला जा जा लागबे सोसा जीरा शुकनो लंका जा जा लागबे हल्का आगुने भाजे नीचे एपाशे देखो आमादेर भाजा कमप्लीट होला परे ग्राइंडिंग करछे ग्राइंडर होबा कमप्लीट हो गेछे एखाने भाजा मसला किछु आर सोसा तेलटा गरम होइके रहिछे दिए निबे आचार एखन रोदे दुदिन एक सप्ताह मतन राखे दिला आमादेर आचार कमप्लीट हो जाबे देखते पाछो आचारे तेल दिए दिल ठंडा होइ गेछे तेलटा देखते थाको आमार ब्लगटा स्किप करो ना आशा करि आमार ब्लगटा तोमादेर खूब भालो लागबे भालो लागले लाइक सबसक्राइब कमेंट शेयर करो ओपाशे तुलो ओपाशे तीनटा चारटा जमा होइछे देखो आमादेर एक जना प्रथम थे गाचे चढ़ा आई ना अनेक दिन पर ना अनेक दिन पर गाचे चढ़ हाय बोले दो कम आगे बाबा पूरा तुम कि छाप सत्य बन काटान कूटा बड़ हो ताले ओटा बड़ हो दो तुले तो जोटा बड़ होटा तुल आते कि ना गड़े दो गड़े दौरे दुम कर फेलाबे ना आते कि छाड़े दो ना से नीचे नीचे आनो ना छाड़े दो ना ले छाड़े दो चले आसो ना तुल पारबे हाँ दोकान चले आसो नीचे नाम आसो देखो हमारे की सुंदर पट्ट कांटल ये सत्य को एक तरह ना बने बड़ो होइछे ना अरे एक नीचे भी होइछे नीचे का को दिबो नीचे रखबो हम खाबो जाने सावधान आछो सावधान है पूरा सावधान है चटीरा पड़े नो पड़े नहीं कांटल टा एकटा दो हमें ये कर धरो गुड मॉर्निंग सबाई के ए देखो एक गादा जामा पैंट धरे चले चलो के एक जामा पैंट गुला ना सुखे दी समस्त काज सेरे दी जानो रान्ना बाना सारे दी ए जामा पैंट गुला सुखे दी हाँपे पड़ी जानो मेसिने दिए दिलाम जामा पैंट गुला मेसिने दिए दिलाम आरे पाछे देखो ये दुखे ना कपड़े सुखे देखते पाछो आर कल के पड़ेछिलाम संक्रांति बोले एकटा नतून कपड़ भांग खुले दिलाम ओटा भी एकटू घाम माम होये गेछिलो तो गरम दिन जब जानो एत तो गरम लगे तई कपड़ दुटा धुए संगे संगे हाथे धुए के जाम वही कपड़ दुटा देखते पाच वही कपड़ दुटा हाथे धुए शुक्र दीम देखो हमें यगल नहीं आका बजान देखते पाच एगो चलो शुक्र टान टान कर एकदम से देखा हाँ देखते थको हमारे ब्लगटा आशा करी हमारे ब्लगटा तुम्हें खूब भलो लगे भलो लगले लाइक सबसक्राइब कमेंट शेयर करें फेसबुक पेज टी देखो फेसबुक पेज टी फलो कर रखे न्यू भिडियो देखते पावे और कि यूट्यूबे दिए देखो
নতুন করে আমার প্লিজ প্লিজ আমার পাশে দেখো, আমাকে অনেক সাপোর্ট করো, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করবে, তো আমি জানি করবে। তোর আর বক বক নাই কি রোদের যাওয়া, একটু রোদ হচ্ছে, আমি পুরো হাম্পে পড়ছি, কথা বলতে পারছি না, একটু তোর ঘর মুছছিলাম জানো, ওটা শেয়ার করলাম না, কালকে ঘর মুছেছিলাম, আজকে ঘর একটু মুছে নিলাম, সামনাসামনে ভারি কম অপরিষ্কার হয়েছিল, সামনাটা না বেশি কারবার হচ্ছে না, ওই জন্য অপরিষ্কার হয়ে যাচ্ছে, আর একটু সামনাসামনেগুলো মুছে দিলাম, আর তাই জন্যে চলো আজকে সব সেরে আজকে আবার দেখতে থাকো, পুরো স্কিপ করো না লো। খাবার রুটি আর সয়াবিন পটল আলু কষা, আগে নুন চিনি জল করে নিয়ে চলে আসেছি, না ওষুধ নিয়ে চলে আসছি, আজকে সকালবেলা জল খাবার। এখন দেখো ভাত আমাদের গরম ভাত রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে গরম ভাত রয়েছে আর এখানে সয়াবিন পটল আলু কষা মাখা মাখা করে তরকারি হয়েছে, আর কালকে না ডাল দেখো কালকে ডালমা আছে, এইটা গরম করে নিবো জানো, আর কিছু তরকারি পত্র করেনি বিশেষ কিছু, এই ডালমাটা গরম করে নেবো, ভেজিটেবল ডাল আছে গরম করে নেবো, খেয়ে নেবো আজকের মতন, এইটা খেতে বসে গেছে ভাত ডালমা দিনের সকালকে ডালমা ছিল সয়াবিন আলু পটল কুসাটা খেতে বসে গেছে, আর আমি বলেছি ইয়ে ইয়ে আমাদের ঘরে সবসময় খাইমো, হাই বলে দে, হাই বলে দে, কি খাচ্ছ কি খাচ্ছ জানো, কালকে ডালমা ছিল, অনেকগুলো ডালমা করেছিলাম জানো, অন ছিল দেখালাম তো একটু আগে, তোমার দেখলে দেখালাম যা যা রান্না করেছিলাম, চলো ও খেয়ে নাও, কেন অনেক জোরে খিদে পেয়ে গেছে, টিউশন দিকে এসেছে, এইমাত্র আসে চান টান করে খেতে বসে গেছে। দেখো আমাদের এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, আমাকে পুজো না কিচ্ছু তো তপিয়ে তারপরে দিতে দেখতো, আমাদের এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, সব কাজ কমপ্লিট জানো, খালি আমার চান করা বাকি আছে, তাহলে আর সব কাজ দেখছো কত জোরে বৃষ্টি উঠে যায়, সেলফি ক্যামেরাতে দেখাচ্ছি তোমার লাইটিং, এখন টাইম কটা হয়েছে ধরো দেখে বলতো কত টাইম হয়েছে, এত টাইমে বৃষ্টিটা দেখতে পাচ্ছ, কত জোরে অন্ধকার করে পুরো কালা করে গিয়েছে যে জানো, দেখতে পাচ্ছ বৃষ্টি একটু একটু পড়লো, দেখতে পাচ্ছ বৃষ্টি একটু একটু পড়েছে, এত জোরে চারটা চারটা ছত্রিশে কি বৃষ্টি ফেলাতে দেখতে পাচ্ছ, একটু ওপা টোপা করে বৃষ্টি ফেলালো জানো, এইমাত্র কি হাওয়াটা কোথায় বৃষ্টি হয়ে গেলো বোধহয় ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, দেখতে পাচ্ছ কি মৌসুম আমাদের কি বাজে, কিন্তু ভালো লাগছে জানো হঠাৎ করে, এই আরম্ভ অলরেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ, কত জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেলো কতটা দেখতে জানতে পারছো, এই পথে দেখো বৃষ্টিটা অলরেডি আরম্ভ হয়ে গেছে, হৌ হৌ অনেক জোরে অনেক দিন পরে, অনেক জোরে বলছি অনেক দিন পরে বৃষ্টি হলো, না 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 অনেক দিন পরে বৃষ্টি হলো, এত বাজে গরম আজকে অনেক গুলগুলিটা অনেক বাজে দিয়েছিল, বিকেলবেলা লাগতো যে মানে জীবন ছাড়ে যাবে কি, এখন এত লাগছে মানে গায়ে পরে ইচ্ছা ইটা হয়ে গেছিলো, এখন যা বৃষ্টি হয়েছে ভালো লাগছে জানো, তো অন্ধকার করে একটু এক ঘন্টা কেন বললে ভালো লাগবে, সেই বৃষ্টি এমনি হয়ে কি চলে যাবে ভালো লাগবে না, জোরটা কিন্তু অনেক জোরে অনেক জোরে জোর আছে, কিন্তু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি রো, তোমাদের একটু দিন দিন সময় লাগছে।
একটু অনেক জোরে অন্ধকার করে রাখে, পুরো কালা করে দিয়েছে। তোমাদেরকে একটু ফর্সা ফর্সা দেখালে এখন একটা 34 বাজে পুত্র জ্বরে বৃষ্টি হয়ে মানে আবার কি ঝড় দেখতে পাচ্ছ, প্রচুরই ঝড় হচ্ছে। ইরে বাবা কি ঝড়, দোকান দুলদুল দুলদুল হচ্ছে। আরে বাথরুম কপাটা দুলদুল হচ্ছে রে, এর কপাটা লক বন্ধ করে দিলি, খুলে দিলি, দেখতে পাচ্ছ কত জোরে ঝড় আর কত অন্ধকার করে রেখেছে, দেখতে পাচ্ছ কিচ্ছু হলে ঝড় হচ্ছে। কি রে রে, আর অলরেডি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে কেন? এ নারকেল ভাঙ্গা ওটা বললো, যদি জোরে হচ্ছে নারকেল ভাঙ্গা পড়ে গেছে, কিচ্ছু হলে ঝড় রে। ও ও ও ও বৃষ্টিটা ও আবার চলে যাচ্ছি তোমাদের যাতে বকবকতে ক্যামেরা অন করে। এখন বৃষ্টি হবে রাইট 1-1.5 ঘন্টা পরে বোধে, একটু একটু ঝিপঝিপ বৃষ্টি হচ্ছে, মানে বেশি জোরে নেই, বৃষ্টিটা বেশ কমে গেছে। অনেক জোরে ঘড়ঘড়ি ঝড় বৃষ্টি হলো, পুরো অন্ধকার করে দিয়েছিলো জানো। এখানে একটু বৃষ্টি কমলা পরে ঠান্ডা পাক করে নিল, ভাবলাম একটু চা পানি খাই। চা অলরেডি বসে দিদি, দেখতে পাচ্ছ বৃষ্টি একটু ঝিপঝিপ ঝিপঝিপ করে ডাকছে। আর দেখতে পাচ্ছ আর এখানে দেখো আমার বাসনগুলো তো মাঝে গিয়ে রেখেছিলাম, ওগুলো ক্লিন করে রান্নাঘর ক্লিন পরিষ্কার করে নিলাম। এখন চা একটু নিয়ে যাবো জানো, মেয়ে চা বিস্কুট খাবে, আমি একটু খালি চা খাবো। গুড ইভিনিং, এখন 8টা বাজে, চলে আসছি 8টা মেখে রুটি বেলতে। তোমরা ভাবছো না অত জলদি কেন করছো, তোমাদের দেখলে একটু আগে ঝড় বৃষ্টি অনেক জোর হয়ে যায়, কারেন্ট নাই, চার্জ লাইটই জ্বলছে বলে ভাবলাম নাই যাই মেয়েকে পোহামার করাবো, আমি এপাশে রুটি করে নিব। 8টা মাখে বেলতে চলে এসেছি, চলো গাইছ আমি রাতেবেলার জন্য রান্নাটা করে দিই, কারণ চার্জ লাইট না শেষ হয়ে গেলে পুরো হাইরানের সীমা নেই, অন্ধকারে কী করবো বলো তো, তাই জন্য তাড়াতাড়ি একটু রাতেবেলা রান্নাটা সারে দিচ্ছি। আর না কারেন্ট আসবে আমি জানি, রাতেবেলা করে আসবে, কিন্তু কখন আসবে আর ঠিকানা নাই, অনেক জোরে ঝড় হয়ে যাইছে আর ঘড়ঘড়ি অনেক জোরে মারেছে জানো। আর 1 ঘন্টা মতন বৃষ্টি হয়েছে, আমি ভাবছি রাত করে আসবে, কিন্তু কারেন্ট এত সময় কাটে না এখানে, কিন্তু বলা বি যায় না কোথায় যদি গাছপাতা পড়ে থাকে না, তাই জন্য গেলো রাত দেখো পুরো হাইরানের সীমা নাই, কিছু বলার নেই। চলো আমি দেখতে থাকো আমার ব্লগটা, এখানে আমি এক এক করে রুটি সবগুলো বেলে নিয়েছি, দেখতে পাচ্ছ সবগুলো রুটি বেলে আমার কমপ্লিট হয়ে গেছে। চলো আমি রুটিগুলো সেকে নিই, আর এখানে দেখো আমি তাওয়া বসাই দিয়ে রুটি সেকতে চলে আসেছি। আজকের মতন এইখানে ব্লগটা শেষ করছি, সবাই দিকে টাটা বাই বাই, লাভ ইউ অল ফ্রেন্ড, আবার দেখাতে নেক্সট ব্লগে, গুড নাইট সবাই দিকে অ্যাডভান্স গুড নাইট, কেননা এইখানে ব্লগটা শেষ না করলে মোবাইলে চার্জ নাই জানো, চার্জ নাই বলে এইখান থেকে ব্লগটা শেষ করছি। সবাই থেকে লাভ ইউ অল ফ্রেন্ডস, উইথ ড্রিম নেক্সট ব্লগে দেখাচ্ছে, সবাই দেখতে থাকো আমার ব্লগটা, লাইক কমেন্ট শেয়ার করবে, স্কিপ করবে না, পুরো ব্লগ দেখবে। হলো সবাই, যে টাটা বাই বাই, গুড নাইট।